প্রিয়তমা, তুমি যদি নদী হতে, এই শিলাই কিংবা কাঁসাই কিংবা গন্ধেশ্বরী, পণ দিয়ে কিনে নিতাম তোমায়, অযুত কিংবা নিযুত। ইচ্ছে ছিল একটা নদী কেনার, পাড় ভাঙা ঘর ভাসানো নদী, থাকতো শুধু উত্তাল ঢেউয়ের কুঞ্চিত বিনুনি, না কোনো মগ্ন চড়া, না কাশফুলের নিষ্ফলা যৌবন। দুকুল ছাপিয়ে বয়ে যেত আমার স্বপ্নের কল্লোলিনী। তোমাকে নিয়ে নদীর পাড়ে বসতাম, সঙ্গে থাকতো একটি তরুণ তরুণী। জ্যোৎস্না রাতে দেখতাম তারাদের সাথে জলের খেলা, তারপর রাতের গহনে হারিয়ে যেতাম, যেখানে অগভীর জলের ভিতর মিনেদের প্রসবের প্রস্তুতি চলে অবিরাম, যেখানে কুয়াশার অস্পষ্ট আলোকে গাংচিল উড়ে উড়ে স্বাদ নেয় তার প্রেয়সীর চিকন গালের চুম্বন। কোনো এক শীতের রাতে, যখন আকাশের সব নক্ষত্র হিমের কোপে ম্রিয়মান, বিবস্ত্র নদীর বক্ষে আমি দেখিব তোমার শরীর হতে ঝরে পড়া ঘাম। আমাদের ডিঙা ভেসে উঠত লজ্জিত পাড়াগার ঘাটে, যেথায় স্নান সেরে ঘরে ফিরে একে একে রাত জাগা বধূর দল। তুমি যদি নদী হতে, তোমার শরীরে দিতাম আমি আকাশের রামধনু রং। হাওয়ার আবেশে উড়ত তোমার অমাবস্যার মতো আধার কালো চুল। চন্দ্রিমার মুখ ম্লান হতো তোমার জল ছবি আঁকির রূপের বিভায়। এই নদীর বুকে কেন এত প্রেম প্রেয়সী? কেন কেন এত আয়োজন? তুমি কি শুনতে পাও আমাদের অগ্রজের পায়ের শব্দ? এখনো এই নদী চরে ধ্বনিত হয়। তারাও এইখানে এই ঘাটে ধুয়েছিল একদিন ক্লান্ত শরীর। তারপর সময়ের সাথে হার মেনে নদীর হৃদয়ে হয়েছে বিলীন।